এটা এমনই একটা বিজনেস যেই বিজনেস করে কিন্তু আপনারা মাসে প্রচুর টাকা করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু সর্বপ্রথম এই সিএনসি লেজার কাটিং মেশিন কিন্তু ম্যানুফ্যাকচারিং আমরাই করছি প্রথম। মেশিন নিয়ে আপনাকে কাজটা তো কন্টিনিউ করতে হবে। আপনার যদি সেরকম কাজ আসে আপনি মাসে 50 থেকে 60,000 টাকার উপরেও করতে পারবেন। কত টাকা খরচা হবে একটা ডিজাইন কাটিং করতে বা কত টাকা আমার লাভ হবে? দেখুন মেশিনটা আমাদের এই মেশিনে কিন্তু একটা দরজা কাটিং করতে মোটামুটি 400 টাকা আপনার খরচ আছে। সেই ডিজাইনটাই আপনি ডিজাইনটা মেশিনে কাটিং করে সেটা আপনি 600, 700, 800 বা সেরকম ডিজাইন হলে আপনি 3000, 4000 রেটেও আপনি বিক্রি করতে পারবেন। সেটা অ্যাকর্ডিং টু ডিজাইনের উপর নির্ভর করবে। যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে। ম্যাডাম নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত। ম্যাডাম প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন। নমস্কার, আমি মিতা মল্লিক, দাস সিএনসি টেকনোলজি আমাদের কোম্পানির নাম আছে। এখানে আমরা সিএনসি রাউটার থেকে শুরু করে সিএনসি লেজার আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করি। আমাদের এটা রয়েছে কৃষ্ণনগর, শিমুলতলা, নদিয়া। আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন? দেখুন এটা এমনই একটা বিজনেস যেই বিজনেস করে কিন্তু আপনারা মাসে প্রচুর টাকা করতে পারবেন। এই বিজনেসটা কি হচ্ছে, দেখুন বিজনেসটা করতে গেলে সর্বপ্রথমে আপনার একটু ইনভেস্ট করতে হবে। সেটা হচ্ছে আপনাদের এই মেশিনটি কিন্তু আপনাকে পারচেস করতে হবে। আচ্ছা। আগেকার যুগে যারা ফার্নিচারের বিজনেস বা কাঠের বিজনেস করতেন, তো তারা কি হতো, সম্পূর্ণ যে ডিজাইনটি হতো সেই ডিজাইনটা কিন্তু হাতে কাটিং করতো। এবার হাতে কাটিং করতে গেলে কি হচ্ছে, সেখানে আপনার সময় লাগছে প্রচুর। মোটামুটি এক একটা ধরুন খাট, দরজা কাটিং করতে 2 থেকে 3 দিন লেগে যাচ্ছে। এবার সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা সেই কারণে নিয়ে এসেছি এই সিএনসি রাউটার মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা কিন্তু খুব অল্প সময়ে এবং দারুণ ফিনিশিং এর সাথে কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, মানে সেটা ধরুন আপনার বেডের ওপর বা দরজার বা যে কোনো কাঠ বলুন, প্লাইবোর্ড বলুন, এমডিএফ বলুন, ডাব্লিউপিসি বলুন, এসিপি বোর্ড বলুন, এগুলোর ওপর কিন্তু আপনারা খুব অল্প টাইমে কিন্তু কাটিং করে আপনারা কিন্তু সেটা সেল করতে পারেন। আচ্ছা, কিভাবে কাটিং হচ্ছে সেটা তো আমরা দেখে নেবো, কিন্তু তার আগে আমি জানতে চাইবো আমার দর্শক বন্ধুরা যদি এই ব্যবসাটা শুরু করতে চান তাহলে ন্যূনতম কত টাকা ইনভেস্ট করতে হবে? দেখুন আমাদের এই মেশিনটি কিন্তু মোটামুটি অ্যাপ্রক্স আপনার 5 লাখ থেকে মেশিনটি স্টার্টিং আছে। এবার কি হচ্ছে, সময় অনুযায়ী আপনার দেখা গেল কিছু কিছু টাইমে কি হয় আপনার রেটটা একটু বেড়ে যায়, কোনো কোনো টাইমে হয় কি হয় রেটটা একটু ওঠানামা আর কি রেটটা করে। আচ্ছা, এই রেটটা ওঠানামা কেন করে ম্যাডাম? দেখুন বিভিন্ন কারণে কি হয়, পাসপত্রের দাম বেড়ে যায়। এবার সেক্ষেত্রে কি হয়, সেই কারণে কিন্তু আমাদের রেটটা একটু ওঠানামা করাতে হয়। এবার যে টাইমে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। ফোন করে আমাদের একটা অফিসে ফোন করবেন। ফোন করে কিন্তু সঠিক রেটটা কিন্তু জেনে নেবেন। যেহেতু দেখুন আমাদের এখানে কিন্তু মেশিন কিন্তু একটা মেশিন না, বিভিন্ন রকমের মডেল আছে, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। সেই অনুযায়ী কিন্তু আমাদের এই মেশিনের কিন্তু রেটটা নির্ভর করে। আপনি যদি হাই কোয়ালিটির মেশিন নেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটু বাজেটটা কমে যাবে। যদি আপনি একটু লো কোয়ালিটির মেশিন নেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেটটা একটু কম হবে। এবার কত কি বাজেট আছে কি না আছে সেটা আপনাকে সঠিক জানতে গেলে আপনাকে কিন্তু কোম্পানিতে ভিজিট করতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে। আচ্ছা ম্যাডাম, আপনাদের কোম্পানিতে যে ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসপ্লেতে, কোন কোন সময় ফোন করতে পারবে? দেখুন আমাদের অফিসিয়াল টাইম হচ্ছে সকাল 9টা থেকে 6টা অবধি। এই টাইমের মধ্যে আপনারা ফোন করবেন, আমাদের কিন্তু ফোনে পাবেন। আপনি এর বাইরে যদি আপনি ফোন করেন, দেখা গেল আপনি 9টার সময় ভিডিওটা দেখছেন, ভিডিও দেখে আপনি 9টা 10টার সময় ফোন করছেন, সেক্ষেত্রে কিন্তু তখন আমাদের পসিবল হবে না ফোনটা তোলার। সেক্ষেত্রে আমরা নেক্সট ডে আপনাদের কল করে নেব। তো ম্যাডাম আমার কোন দর্শক বন্ধুরা এই ব্যবসাটা করতে পারবেন, এই মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন? দেখুন এই বিজনেস কিন্তু আপনারা ছেলে মেয়ে উভয়েই কিন্তু এই বিজনেস কিন্তু স্টার্ট করতে পারবেন। কেননা দেখুন এই মেশিন চালাতে গেলে কিন্তু সেরকম কোনো কিছুর প্রয়োজন হবে না, জাস্ট আপনাকে ট্রেনিংটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, ট্রেনিং আপনি কমপ্লিট করবেন। ট্রেনিং কমপ্লিট করার পর কিন্তু আপনার ছেলে হোক বা মেয়ে হোক উভয়েই কিন্তু এই মেশিনটি আপনারা কিনে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন। কিন্তু ম্যাডাম যদি কোনো দরজা, আপনি তো বললেন দরজা জানলা সবকিছু ডিজাইন করা যাবে, তো দরজা জানলা তো ভারী, সেক্ষেত্রে আমার বাড়ির মা বোনেরা কি সেগুলো চাকাতে পারবেন? দেখুন এই মেশিনটি চালাতে গেলে সেরকম যে হিউজ পরিমাণে শ্রমিক লাগবে এরকম কিন্তু কোনো বিষয় নাই। যে মেশিনটি কিনছে সে বাস যদি প্রোগ্রামিংটা শিখে নেয়, সে ধরুন বিজনেসটা করলো। এবার তাছাড়া কি হচ্ছে, একজন হেল্পার হয়তো কোনো একটা ভারী, ধরুন কোনো দিদি হয়তো বা কোনো হয়তো মহিলা হয়তো এই মেশিনটি কিনছেন। এবার তারা তো ধরুন অত ভারী একটা ডোর বলুন বা অত ভারী একটা বেড বলুন মেশিনে চাপাতে পারবে না। এবার সেক্ষেত্রে একজন হেল্পার তারা রাখতে পারেন। এবার যদি আপনার বিজনেস অনেক বড় গ্রো করে সেক্ষেত্রে আপনি 2জন কর্মচারী রাখতেই পারেন। এছাড়া কিন্তু না হলে বাড়ির কোনো একজন হেল্প করে দিলেই হবে, বাড়ির কোনো একজন হেল্প করে দিলেই হবে। সেক্ষেত্রে আপনি মানে বলছেন যে 2জন লেবার হলেই এই মেশিনটা ঠিকমতো চালানো যাবে। যে মেশিন কিনছে সে তো থাকছেই প্রোগ্রামিং এর জন্য, আর একজন লেবার, 2জনের প্রয়োজন নেই, একজন থাকলেই যথেষ্ট। হ্যাঁ, মানে যিনি মেশিন কিনছেন উনি থাকছেন আর একজন লেবার হলেই এটা চালাতে পারবে ঠিক মতন, তাই তো? আচ্ছা, এই মেশিনটা দেখতে পাচ্ছি তো অত্যাধুনিক কারিগরিতে তৈরি হয়েছে, তো এর জন্য কি কোনো কম্পিউটার বা অন্য কিছু লাগছে? অবশ্যই দেখুন মেশিনটা চালাতে গেলে কিন্তু মাস্ট আপনাকে একটা কম্পিউটার কিন্তু আপনার লাগবে। আচ্ছা,
তো এই কম্পিউটার যারা জানে না তাদের ক্ষেত্রে কি রকম চালাতে সুবিধা বা অসুবিধা হবে? দেখুন, মেশিন কিনতে গেলে আপনাকে কম্পিউটার জানতেই হবে এরকম কিন্তু কোনো বিষয় নেই। আচ্ছা। মেশিনটি আপনি পারচেস করার পর, মেশিনটা ডেলিভার হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু এখানে ট্রেনিং এর ছেলেরা আছে। আচ্ছা। তারা আপনার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে 5 দিন থেকে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে। এর ফলে আপনাদেরও ইজি হবে ট্রেনিংটা নেওয়ার, যে আপনারা একটু টাইম নিয়ে ডিজাইনটা শিখতে পারেন, কিভাবে প্রোগ্রামিং করা হচ্ছে, কিভাবে মেশিন চালানো হচ্ছে, সেগুলো কিন্তু আপনাদের শিখতে সুবিধা হবে। আচ্ছা আচ্ছা, এই যে ট্রেনিংটা আপনারা দেবেন, ট্রেনিংয়ের জন্য কি আলাদা কোনো ফিস লাগছে, না আপনি যে মেশিনের দাম বলেন ওই দামের মধ্যে এটা থাকবে? না না, দেখুন, ট্রেনিং এর জন্য আলাদা কোনো ফিস লাগবে না। আপনি আমাদের এখান থেকে মেশিন পারচেস করলে আপনাকে ট্রেনিং আমরা সম্পূর্ণ ফ্রিতে দেবো। আচ্ছা, তো ম্যাডাম কীভাবে মেশিনটা কাজ করছে সেটা যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন খুব ভালো হয়। হ্যাঁ, দেখুন, আমরা এখন দেখাবো আপনাদের কিভাবে যে মেশিনটি কাটিং করছে বা কত সুন্দর এবং কত তাড়াতাড়ি স্পিডের সাহায্যে কিন্তু আমাদের এই মেশিনটি কাটিং করছে। চলুন সেটাই আপনাদের এখন দেখানো যাক। আচ্ছা, শুধুমাত্র একটা সুইচ দিতেই তো মেশিন চালু হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রোগ্রামিংটা সেট করা আছে, দেন একটা ক্লিকেই কিন্তু এই মেশিন প্রোগ্রামিংটা সেট করার পর কিন্তু চালু হয়ে যাবে। আচ্ছা, আমার যেসব বন্ধুরা একদম নতুন, জানেন না কিভাবে চালু করতে হবে, কিভাবে প্রোগ্রাম করতে হবে, তো তারা কিভাবে এই ব্যাপারে জানবেন? দেখুন, মেশিন আমাদের এখান থেকে পারচেস করার পর মেশিন যখন ইনস্টল হয়ে যাবে আপনার লোকেশনে, তারপর কিন্তু আপনার লোকেশনে কিন্তু আমাদের এখান থেকে ট্রেনিং এর ছেলেরা চলে যাবে। আচ্ছা। আপনার ওখানে 5 দিন থাকবে, থেকে আপনাকে শিখিয়ে দেবে কিভাবে মেশিন চালাতে হয়, কিভাবে তার প্রোগ্রামিং করতে হয়, সম্পূর্ণটাই কিন্তু শিখিয়ে দেওয়া হবে। আচ্ছা, তো ম্যাডাম আমার দর্শক বন্ধুরা যদি এই মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে কতটা জায়গা লাগবে, কি লাইসেন্স লাগবে, আর এই যে মেশিনটা চলছে কি ধরনের বৈদ্যুতিক কানেকশন লাগবে সেটা একটু বলে দিন। দেখুন, এই মেশিনের জন্য কিন্তু আপনার মোটামুটি 11-12 ঘর হলেই কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। আচ্ছা। আর কারেন্টের কথা যদি বলেন, আপনার বাড়িতে যদি সিঙ্গেল ফেজের লাইন থাকে তাহলেই কিন্তু আপনারা এই মেশিনটা নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন। আচ্ছা, সারাদিন যদি আমার বন্ধুরা এই মেশিনটা চালায় তো মোটামুটি কত বিদ্যুৎ খরচা হবে? দেখুন, আপনারা যদি মোটামুটি 24 ঘন্টা মেশিন চালান তাহলে আপনার সেক্ষেত্রে আপনার ওই 180 থেকে 200 টাকার মতন হয়তো কারেন্টের বিল আসতে পারে। আচ্ছা, এই মেশিনটা কতক্ষণ চালানো যেতে পারে? দেখুন, আমাদের এখানে আপনি যত মেশিন দেখতে পাচ্ছেন সব মেশিনে কিন্তু আমাদের হেভি ডিউটি মেশিন হয়ে থাকে। মোটামুটি আপনি সারাদিন ধরুন 24 ঘন্টায় আপনার ননস্টপ মেশিন চলছে, মেশিনে কোনো প্রবলেম আসবে না। একদিন দুদিন আপনি মেশিন বন্ধ না রেখে চালান, কোনো অসুবিধা কিন্তু মেশিনে আসবে না। আচ্ছা, এই যে মেশিনে যে এই কাটিংটা হচ্ছে, হ্যাঁ। সম্ভবত কোনো একটা ফুলের কাটিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা সুন্দর ফুলের কাটিং হচ্ছে। আচ্ছা ম্যাডাম, আপনি তো বলেছিলেন এই মেশিন চালাতে গেলে কম্পিউটারের দরকার, কিন্তু এখানে তো আমরা কোনো কম্পিউটার দেখতে পাচ্ছি না। দেখুন, কম্পিউটার সেটআপ যে আপনার মেশিনের সাথেই রাখতে হবে এরকম কিন্তু কোনো বিষয় নেই। আচ্ছা। কম্পিউটার আপনি আপনার বাড়িতে রাখতে পারবেন। আচ্ছা। বাড়িতে রেখে আপনি পেন ড্রাইভে সেভ করে নেবেন। সেভ করার পর এখানে আমাদের কন্ট্রোলার আছে। আচ্ছা। কন্ট্রোলারের এখানে আমাদের ইউএসবি পোর্ট আছে, এখানে আপনি নিয়ে আসবেন, পেন ড্রাইভ নিয়ে এসে আপনি এখানে পোর্ট করবেন। আচ্ছা। পোর্ট করার পর এখানে আমাদের রিমোট আছে, এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনি মেশিনটা একবার চালু করে দিলে এটা অটোমেটিক কাটিং হবে। দেখুন, এই মেশিনটা কিন্তু আপনাদের সম্পূর্ণ অটোমেটিক মেশিন। মানে ধরুন মেশিনে আপনি চালাচ্ছেন, চালাতে চালাতে বাই চান্স আপনার কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেলে আবার যখন কারেন্ট আসবে আপনার ডিজাইনটা কিন্তু সেখান থেকেই স্টার্ট হবে, সে কিন্তু আবার প্রথম থেকে কাটবে না। মানে মেশিনটা ফুললি আপনার অটোমেটিক করা আছে। শুধুমাত্র আপনাকে যেই টুলস হয়, যে বিটগুলো হয়, সেই বিটগুলো কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে ম্যানুয়ালি। আচ্ছা ম্যাডাম, এই যে বিট বা আপনি টুলস বললেন, এই টুলস বা এই যে পার্টস দর্শক বন্ধুদের কি শুধু এই মেশিন কিনলেই হয়ে যাবে, নাকি আরও এগুলো তার সঙ্গে লাগবে? দেখুন, পার্টসপত্র তো আপনার অবশ্যই লাগবে, এবং আপনি যদি মেশিন কাটিং করেন তাহলে কিন্তু টুলস অবশ্যই আপনার প্রয়োজন হবে। আচ্ছা। মেশিন যখন আপনি আমাদের কোম্পানি থেকে কিনবেন তার জন্য যাবতীয় পার্টস বলুন, টুলস বলুন, যা লাগবে সমস্ত কিন্তু আপনি আমাদের কোম্পানি থেকেই পাবেন। এছাড়াও বলে রাখি, আমাদের কোম্পানির কিন্তু নিজস্ব সার্ভিস অ্যাপসও আছে। বাই চান্স আপনার কোনো মেশিনে প্রবলেম হলো, আপনাকে কিন্তু ফোন করতে হবে না, আপনি জাস্ট সার্ভিসে দিয়ে রাখুন আমার মেশিনে প্রবলেম হচ্ছে, আমাদের এখান থেকে কিন্তু ইলেকট্রিশিয়ান আপনাকে অটোমেটিক কল করে আপনার প্রবলেম সলভ করে দেবে খুব তাড়াতাড়ি। মোটামুটি আপনাদের মেশিনের ওপর ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের কি আছে? দেখুন, মেশিনের ওপর কিন্তু আমাদের 1 বছরের ওয়ারেন্টি আছে। 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সেগুলো আমরাই দেখে দেবো, কিন্তু 1 বছর পর যদি কারো মেশিনে প্রবলেম হয় সেক্ষেত্রে সেটা কিন্তু আপনার চার্জেবল হয়ে যাবে, সেটার জন্য এক্সট্রা চার্জ নেওয়া হয়। লাইফ টাইম আপনার কাছে যতদিন মেশিন থাকবে আমাদের এই মেশিন, ততদিন কিন্তু সার্ভিস আপনি আমাদের এখান থেকেই পাবেন। তো দেখুন কতটা দারুণ ফিনিশিং দিয়ে কিন্তু আমাদের এই মেশিনটা কাটিং করছে এবং কত দ্রুত কাটিং করছে। তো এই ডিজাইনটা মোটামুটি 30 মিনিট লাগলো আমাদের কাটিং করতে। এবার আপনারা যদি কোনো বেডের ওপরে কাটিং করেন বা কোনো ডোরের ওপর কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু টাইম একটু বেশি লাগবে, যেহেতু ওটা ডিজাইনের ওপর নির্ভর করে আমাদের টাইমটা লাগে। এবার মোটামুটি ধরে নিন একটা বড় বেড বা একটা বড় ডোর, এটা কিন্তু কাটিং করতে আপনার 3 ঘন্টা 4 ঘন্টা বা কোনো কোনো ডিজাইন কিন্তু আপনার 5 ঘন্টাও লেগে যায়। আচ্ছা, মোটামুটি এই যে রাউটার মেশিনটা আছে, সিএনসি রাউটার মেশিন,
মোটামুটি একজন বন্ধু এই মেশিনটা কিনে যদি ভালো সেল করতে পারেন বা ভালো রকম ডিজাইন করতে পারেন, মাসে মোটামুটি কত টাকা তার কাছে থাকতে পারে? দেখুন, এটা নির্ভর করবে তার প্রোডাকশনের ওপর, তার কাছে কীরকম কাজ আসছে সেটার ওপর। আপনি একটা মেশিন নিচ্ছেন, মেশিন নিয়ে আপনাকে কাজটা তো কন্টিনিউ করতে হবে। আপনার যদি সেরকম কাজ আসে, আপনি মাসে 50 থেকে 60 হাজার টাকার ওপরেও আপনি ইনকাম করতে পারবেন। আবার যদি কাজ দেখা গেল, এবার আমরা যখন কাজের বাজার, সবসময় তো আমাদের হাই বাজেটের ইনকাম থাকে না, কখনো কোনো মাসে একটু বেশি হয়ে থাকে, কখনো কোনো মাসে একটু কম হয়ে থাকবে। এটাই বিষয়, মানে আপনার প্রোডাকশন যেমন হবে আপনার ইনকামও সেরকম হবে আর কি। এছাড়াও কিন্তু এই মেশিনে আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে কত টাকা খরচা হবে একটা ডিজাইন কাটিং করতে, বা কত টাকা আমার লাভ হবে। দেখুন, মেশিনটা আমাদের এই মেশিনে কিন্তু একটা দরজা কাটিং করতে মোটামুটি 400 টাকা আপনার খরচ আছে। একটা টুলসের দাম হিসাব করে আপনার ইলেকট্রিসিটি বিল দিয়ে আপনার 400 টাকা মোটামুটি খরচ আছে সেখানে। সেই ডিজাইনটাই আপনি ডিজাইনটা মেশিনে কাটিং করে সেটা আপনি 600, 700, 800 বা সেরকম ডিজাইন হলে আপনি 3000, 4000 রেটেও আপনি বিক্রি করতে পারবেন। সেটা অ্যাকর্ডিং টু ডিজাইনের উপর নির্ভর করবে। আচ্ছা, তো চলুন, এখন তো সিএনসি রাউটার মেশিনের ব্যাপারে সম্পূর্ণ আপনাদের জানিয়ে দিলাম। এবার আমাদের সিএনসি যে লেজার কাটিং মেশিন আছে, পুরো লেজার কাটিং মেশিনটা আপনাদের দেখাবো। যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু সর্বপ্রথম এই সিএনসি লেজার কাটিং মেশিন কিন্তু ম্যানুফ্যাকচারিং আমরাই করছি প্রথম। তো চলুন আপনাদের এবার দেখানো যাক সেই লেজার কাটিং মেশিন। দেখুন, এখানে রয়েছে আমাদের লেজার কাটিং মেশিন। তো এই লেজার কাটিং মেশিনের মাধ্যমে দেখাবো কিভাবে একটা মেশিন সুন্দর ডিজাইন কাটিং করে চলে। আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর এবং দারুণভাবে আমাদের এই লেজার কাটিং মেশিন কিন্তু কাটিংটি করে চলেছে। একদম নিখুঁতভাবে কাটিং করে চলেছে আমাদের এই লেজার কাটিং মেশিনটি। আচ্ছা ম্যাডাম, এটা আমার কোন কোন দর্শক বন্ধুরা এই সমস্ত মেশিন নিয়ে কাজ করতে পারবে? দেখুন, ছেলে থেকে মেয়ে উভয়েই কিন্তু আমাদের এই লেজার কাটিং মেশিন নিয়ে বিজনেস স্টার্টিং করতে পারেন। আগে আমাদের এই কাটিং যেগুলোই আছে, মানে আমাদের এমএস শিটের ওপর বা এসএস শিটের ওপর যে কাটিংগুলো ছিল সেগুলো কিন্তু আগে ম্যানুয়াল হাতেই কাটিং হতো। এখন সেটা আমাদের এই সিএনসি লেজার কাটিং এর মেশিনের মাধ্যমে খুব দারুণ ফিনিশিং এবং খুব তাড়াতাড়ি কিন্তু কাটিং করা পসিবল হচ্ছে। আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই যে মেশিনটা কোন কোন মেটেরিয়ালের ওপর কাজ করা যাচ্ছে? এটা এমএস শিটের ওপর বা এসএস শিটের ওপর আর অ্যালুমিনিয়াম শিটের ওপর কিন্তু কাটিং করা যাচ্ছে। যে কোনো ধরনের মেটাল শিটের ওপর এটা কাজ করা যাচ্ছে? যে কোনো মেটাল শিটের ওপর এই মেশিনটা কাটিং করতে পারবে। আচ্ছা, মোটামুটি কতক্ষণে এই ডিজাইনটা কমপ্লিট হবে বলে আপনার মনে হয়? দেখুন, এটা ডিজাইনের উপর নির্ভর করবে। আপনার ডিজাইন যেরকম হবে আপনার টাইমিং মোটামুটি সেরকম লাগবে। আচ্ছা, কতক্ষণ চালানো যাবে এই মেশিনটা? এগুলো আমাদের মেশিনগুলো রেডি করা থাকে মোটামুটি, সবই থাকে হেভি ডিউটি মেশিন। ঠিক আছে, এটা মোটামুটি আপনি 1 দিন 2 দিন 3 দিন অবধি কাটিং করতে পারবেন। মানে একদম নন স্টপ 1 দিন 2 দিন 3 দিন চালানো যাবে? একদম একদম। ওহো, আচ্ছা। মোটামুটি আমার দর্শক বন্ধুরা এই মেশিন নিয়ে কতটা প্রফিট করতে পারবে? ধরুন এই ডিজাইনটা করতে কত খরচা হবে আর কত টাকা দর্শক বন্ধুরা নিতে পারবেন? দেখুন, এই মেশিনে কাটিং করাতে গেলে কিন্তু সেরকম খরচা বলতে শুধুমাত্র আপনার ইলেকট্রিসিটি বিল। দেখুন, এই যে আমাদের যে শিটটার ওপর কাটিং হচ্ছে, এই শিটটা মোটামুটি ধরে নিন আপনার 100 টাকার মতন খরচ আছে। আর কাটিং যেটা হচ্ছে, কাটিং করতে মোটামুটি আপনার কিন্তু 150 টাকা কিন্তু কাটিং কস্ট আছে। তো মোটামুটি আপনি কিন্তু এই কাটিংটা করে মার্কেটে সেটা কিন্তু 800 থেকে 900 টাকায় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, মানে এই কাটিংটা যথেষ্ট ভালো কাটিং হচ্ছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমার যে সমস্ত বন্ধুরা নতুন আসবে, নতুন ধরুন এই মেশিনটা কিনতে চাইছেন এই ভিডিও দেখে, তারা তো জানেন না কিভাবে চালাতে হয়। এখানে দেখতে পাচ্ছি একটা কম্পিউটারাইজ মেশিনও রয়েছে। তো কিভাবে চালাতে হয়, কিভাবে মেনটেনেন্স করতে হয়, সেসব ব্যাপারে আপনারা কতটুকু হেল্প করবেন? দেখুন, নতুন দর্শক বন্ধু যারা আছে, যারা হয়তো এ ধরনের কাজ জানে না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা কিন্তু সম্পূর্ণ গাইড আপনাদের করে দেবো। এছাড়াও মেশিন নেওয়ার পর কিন্তু আমরা আপনাদের 5 দিনের ট্রেনিং দিয়ে থাকবো। সেই ট্রেনিংয়ের মধ্যে কিন্তু আপনাদের পুরো বিষয়বস্তু সমস্ত কিছু আপনাদের শিখিয়ে দেবো, যে কিভাবে একটা মেশিন কাটিং করবে, কিভাবে তার প্রোগ্রামিং করতে হবে, সমস্ত কিছু কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের শিখিয়ে দেওয়া হবে। দেখুন, তো আমাদের কিন্তু এই মেশিনের মাধ্যমে ডিজাইনটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু কাটিং হয়ে গেছে। এখন চারিদিকে স্কোয়ারভাবে কেটে নিচ্ছে, তাহলেই আমাদের এই ডিজাইনটি সম্পূর্ণভাবে কাটিং শেষ হবে। এবং কাটিংটা শেষ হওয়ার পর কিন্তু আপনাদের আমি ডিজাইনটা সম্পূর্ণভাবে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে কাটিং করলো, কতটা ফিনিশিংয়ের মাধ্যমে আমাদের এই মেশিনটি কাটিং করে ফেললো। দেখুন, এ সাইডে কিন্তু আমাদের একটা মেশিন, যেটা দেখতে পারলেন দারুণভাবে আমাদের একটা কাটিং কিন্তু সম্পূর্ণ করলো। এছাড়াও কিন্তু আমাদের এই সাইডে রয়েছে আরেকটি লেজার কাটিং মেশিন। এটা কিন্তু আমরা রেডি করছি। এটা কাস্টমাইজ মেশিন আছে, কাস্টমার অর্ডার করেছে। অর্ডার করার পর আমরা এটা এখন রেডি করছি এবং রেডি করা সম্পূর্ণ হয়ে গেছে। এটা এখন ডেলিভারির জন্য আমরা প্রস্তুত করছি। আচ্ছা ম্যাডাম, এই মেশিনটা চালাতে গেলে কি ধরনের বিদ্যুৎ লাগছে সেটা একটু বলে দিন।
আমাদের এই মেশিনটা চালাতে গেলে মোটামুটি আপনার যদি সিঙ্গেল ফেস লাইন থাকে সিঙ্গেল ফেসে মেশিন চলবে, এছাড়া যদি 3 ফেস লাইন থাকে তাহলে তো ওটা চলবেই। আচ্ছা, মোটামুটি 1 ঘন্টা চললে বা 24 ঘন্টা চললে কত টাকা বিদ্যুৎ খরচ হতে পারে? দেখুন এই মেশিনটা যদি 24 ঘন্টা চলে সেক্ষেত্রে আপনার 500 টাকার হয়তো আপনার ইলেকট্রিসিটি বিল আসতে পারে। আচ্ছা, সেক্ষেত্রে রাউটার মেশিনে তো অনেকটাই কম বিল আসছে। রাউটার মেশিনটা একটু কম কারেন্টের বিল আসে, কিন্তু এই মেশিনটা এটা যেহেতু লেজার কাটিং মেশিন সেক্ষেত্রে আর যেহেতু মেটাল কাটা হচ্ছে যেহেতু একটু বেশি আপনার একটু বেশি আসছে। আচ্ছা, মোটামুটি এখানে তো ডিজাইন তৈরি করে রেডি হয়ে গেছে। হ্যাঁ দেখুন এই ডিজাইনটা কিন্তু এত সুন্দরভাবে আমাদের এই মেশিনে এই মাত্র যেটা হলো। হ্যাঁ এই মাত্র যেটা হলো সেটা আমরা কাটিং করে এখানে রেখেছি। আচ্ছা। এছাড়াও দেখেন এই সাইডে কিন্তু একটা ডিজাইন আছে যেখানে দারুণভাবে আমাদের এই মেশিনটি ফিনিশিং দিয়ে কেটে গেছে। দেখুন কতটা নিখুঁত ফিনিশিং এর সাহায্যে কিন্তু আমাদের এই মেশিনটা কাটিং করেছে। আচ্ছা। এবং খুব অল্প টাইমের মধ্যে কিন্তু এই কাটিংগুলো আমাদের এই সিএনসি লেজার কাটিং মেশিন কিন্তু করেছে। আচ্ছা, মোটামুটি আমার যে সমস্ত দর্শক বন্ধুরা কাঠের কাজ করেন তারাও এরকম স্টিলের কাজ করতে পারবেন? হ্যাঁ অবশ্যই। যারা গ্রিলের দোকান আছে যাদের, তারাও এই ধরনের কাজগুলো করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ। তো এতক্ষণ আপনাদের সিএনসি রাউটার মেশিন এবং সিএনসি লেজার কাটিং মেশিনের ব্যাপারে সম্পূর্ণই বললাম। এবার আপনাদের বলবো আমরা এই CO2 লেজার কাটিং মেশিনের ব্যাপারে। দেখুন এই রয়েছে হচ্ছে আমাদের CO2 লেজার কাটিং মেশিন, যে মেশিনের মাধ্যমে কিন্তু আপনি প্লাইবোর্ডের ওপর, MDF বোর্ডের ওপর, প্লাস্টিকের ওপর কিন্তু আপনি সুন্দর সুন্দর কাটিং বা ডিজাইন দুটোই করাতে পারবেন। তো দেখুন এখানে রয়েছে আমাদের তারই কিছু ডেমো। এখানে দেখুন MDF বোর্ডের ওপর কত সুন্দরভাবে ডিজাইন করা বা ওখানে কাটিং করা কত ডেমো এখানে আমরা সাজিয়ে রেখেছি, যেগুলো কিন্তু এই মেশিনের দ্বারাই খুব তাড়াতাড়ি এবং খুব নিখুঁতভাবে কিন্তু কাটিং হবে প্লাস আপনার ডিজাইন হবে। এছাড়া এগুলো দেখুন, এটা কিন্তু আপনার যে ঘড়িগুলো হয় যে শোপিস হিসেবে আপনারা কিন্তু এর পেছনে একটা সুন্দর ফ্রেম দিয়ে আপনারা কিন্তু রেডি করতে পারেন একটা ঘড়ি। তাছাড়া দেখুন এখানে একটা রয়েছে এরকম ধরনের ডিজাইনের কাটিং কিন্তু আপনারা এই মেশিনের মাধ্যমে কাটিং করাতে পারবেন বা ডিজাইন করাতে পারবেন। আচ্ছা, তো দেখুন আমাদের এখানে কিন্তু এই CO2 লেজার কাটিং মেশিন আপনাদের একটা সুন্দর কাটিং করে দেখাবে। তো চলুন দেখা যাক কি কি কাটিং হয় আমাদের এই CO2 লেজার কাটিং মেশিন। দেখুন কত সুন্দর কিন্তু এবং কত স্পিডলি এবং কত নিখুঁতভাবে কিন্তু কাটিং করে চলেছে আমাদের এই CO2 লেজার কাটিং মেশিন। আচ্ছা ম্যাডাম, এই মেশিনটা চালাতে গেলেও কি কম্পিউটারের দরকার আছে? অবশ্যই এই মেশিনটাকে চালাতে গেলেও আপনাদের কম্পিউটারের প্রয়োজন আছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা এই মেশিন চালানোর যে ট্রেনিংটা আছে সেটা আপনারা নিশ্চয়ই দিয়ে দেবেন। হ্যাঁ, কাস্টমার আমাদের এখান থেকে মেশিন পারচেজ করলে তাদের বাড়িতে গিয়ে আমরা এখান থেকে ট্রেনিং দিয়ে আসবো। আচ্ছা, সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হবে। আচ্ছা, মোটামুটি ম্যাডাম এই মেশিন যদি আমার দর্শক বন্ধুরা নিতে চায় তো কিরকম কি কস্ট পড়বে মেশিনের? দেখুন এই মেশিনগুলো তো মেনলি আপনার পাওয়ারের উপর নির্ভর করে মেশিনের রেট হয়। মোটামুটি ওই 3-3.5 থেকে স্টার্টিং হয় এই মেশিনের রেট, তারপর আপনার পাওয়ারের উপর নির্ভর করে মেশিনের রেট বাড়বে। আচ্ছা, মোটামুটি 3-3.5 লাখ টাকা থেকে শুরু হয়, তাই তো? আচ্ছা আচ্ছা। তো দেখুন এখানে যে কাটিংটা হচ্ছে সেটা কিন্তু সেম, এই যে এরকম ধরনের কাটিং করেই কিন্তু আপনাদের এখন আমরা দেখাচ্ছি যে কিভাবে এই কাটিংগুলো করা হয় এই মেশিনে। আচ্ছা আচ্ছা, মোটামুটি ম্যাডাম এই মেশিনটা কতক্ষণ চালানো যেতে পারে? দেখুন এই মেশিনটাও কিন্তু সেম সিএনসি রাউটার এবং লেজারের মতন, কিন্তু এই মেশিনটাও হেভি ডিউটি মেশিন আছে। আপনাদের এই মেশিনটাও আপনারা মোটামুটি 24 ঘন্টা চালাতে পারবেন। তারপর তো আপনার একটা কাজ হয়ে গেলে তারপর আপনার নেক্সট কাজটা স্টার্টিং করতে যেটুকু রেস্টের প্রয়োজন হয় সেখানে ওই রেস্টটাই পেয়ে যায়। আচ্ছা, কি ধরনের বিদ্যুৎ লাগছে এই মেশিনটা চালাতে? এটা চালাতে গেলে আপনার সিঙ্গেল ফেজ লাইন থাকলেই হবে। আচ্ছা, সিঙ্গেল ফেজ লাইনেই এটা চলে যাচ্ছে। তো দেখুন আমাদের এখানে কিন্তু এই CO2 লেজার কাটিং মেশিনটি দেখুন কত নিখুঁত এবং দারুণভাবে এই কাটিং করে দিয়েছে আমাদের এই সুন্দর ডিজাইনটি। তো দেখাবো আপনাদের ডিজাইনটি এখন হাতে তুলে। এটা কি ঘড়ি ডিজাইন হলো? হ্যাঁ হ্যাঁ, এটা ঘড়ির ডিজাইন হয়েছে। দেখুন কত সুন্দর এবং নিখুঁতভাবে কাটিং করে দিয়েছে এই মেশিন এবং কত তাড়াতাড়ি কাটিং করে দিয়েছে। আচ্ছা, আমার কোন বন্ধুরা এই মেশিনটা নিয়ে কাজ করতে পারবেন? সেম দেখুন ছেলে মেয়ে উভয়ে কিন্তু এরকম ধরনের মেশিন কিনে কিন্তু আপনারা, শহর হোক অথবা গ্রাম, যে কোনো জায়গার বন্ধুরাই এটা করতে পারবেন কাজটা। শহর গ্রাম যে কোনো জায়গার মানুষ কিন্তু আপনারা এরকম ধরনের মেশিন কিন্তু কিনে ঘরেই, শুধু বাড়িতে বিদ্যুৎ কানেকশনটা থাকতে হবে। হ্যাঁ, বিদ্যুৎ কানেকশনটা থাকতে হবে। আচ্ছা, কি ধরনের লাইসেন্স লাগবে এই ব্যবসাগুলো করতে? দেখুন মেশিন, আমাদের এই মেশিন বসাতে গেলে আপনার কোনো রকমের কোনো লাইসেন্সের কিন্তু প্রয়োজন নেই। আচ্ছা, শুধু আপনি বিজনেস করেন সেই পারপাসে আপনার লাইসেন্স কাগজপত্র রেডি থাকলেই আপনি মেশিন নিয়ে বিজনেস, মানে শুধুমাত্র ট্রেড লাইসেন্সের মাধ্যমেই এই ব্যবসাগুলো করা যাবে, তাই তো? আচ্ছা, তো আমাদের এখানে ম্যাডাম কি ডিজাইন হচ্ছে সেটা যদি একটু বলেন। দেখুন আমাদের এখানে কিন্তু একটা সুন্দর, যে আমরা কেকের উপরে যেগুলো লিখি হ্যাপি বার্থডে যেগুলো লিখি বা কোনো অকেশন আসলে যেগুলো লেখা হয় যেমন শুভ ভাইফোঁটা, রাখি বন্ধন, এগুলো কিন্তু এগুলোও কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমে কাটিং করা হয়। দেখুন আমাদের এখানে কাটিং হয়ে গেল, তো সেরকমই একটা লেখা আপনাদেরকে দেখাচ্ছি তুলে এখন। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু এই লেখাটা আমাদের কাটিং হয়েছে। এরকম ধরনের লেখাই কিন্তু আপনারা কাটিং করে আপনারা কিন্তু বিজনেস করতে পারেন এই মেশিন বসিয়ে। আচ্ছা, এটা কি কেকের মধ্যে দেওয়ার জন্য? হ্যাঁ, এগুলো কেকের মধ্যে দেওয়া হয়। এটা যেরকম লেখা আছে শুভ ভাইফোঁটা, এখানে আপনি হ্যাপি বার্থডে লিখেও যেগুলো কেকের উপর বসাবেন সেগুলোও কিন্তু আপনারা এই মেশিনের মাধ্যমে কাটিং করতে পারবেন। তাহলে
তাহলে বন্ধুরা সিএনসি রাউটার আর লেজার কাটিং এর দুটো মেশিনের সম্পর্কে কিন্তু এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আমরা ডিটেলস বা গাইড আপনাদের করে দিলাম। এছাড়াও কারো যদি মনে কোনো কোয়ারি থাকে বা আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের অফিসিয়াল টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা অবধি। আপনারা অবশ্যই ফোন করুন, বা আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় সব থেকে বেটার হয় আপনারা একবার আমাদের কোম্পানিতে ভিজিট করে যান। তো আপনাদের কোথায় কোথায় আপনাদের এরিয়াতে কোথায় কোথায় সিএনসি রাউটার মেশিন আছে অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই থাকলো, নমস্কার।